আমরা আছি জামালপুর শহরের নাওভাঙ্গা চর, একদম শহর সংলগ্ন যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামে। এই গ্রামের যারা বাসিন্দা তারা কিন্তু সবাই শহর রক্ষা বাদে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে। দু একজন যারা ছিল বিভিন্ন মাচা পেতে, তাদেরও কিন্তু এখন আর থাকার কোনো উপায় নেই এখানে, কারণ বেশিরভাগ বাড়িঘরই কিন্তু একদম টিনের চালা পর্যন্ত কিন্তু পানি আমরা দেখতে পাচ্ছি। যদিও যমুনায় পানি কিছুটা কমেছে, গত 24 ঘন্টায় 14 সেন্টিমিটার পানি কমেছে যমুনার বাহাদুরাবাদ পয়েন্টে, কিন্তু এই একই সময়ে কিন্তু ব্রহ্মপুত্রের পানি আবার বেড়েছে 20 সেন্টিমিটার। যদিও ব্রহ্মপুত্র বিপদসীমা অতিক্রম করেনি, কিন্তু বিপদসীমার মাত্র 5 সেন্টিমিটার নিচে রয়েছে এই মুহূর্তে ব্রহ্মপুত্রের পানি। কিন্তু বিপদসীমার নিচে থাকলেও চরাঞ্চলের যে নিম্নাঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ এই নাওভাঙ্গা চরের মতো আরও যে সমস্ত এলাকা রয়েছে সেগুলোতে কিন্তু পানি ঢুকে পড়ছে। সেই সাথে বিভিন্ন শাখা নদী, ঝিনাই, জিঞ্জিরাম সহ যে সমস্ত নদী রয়েছে, এই সমস্ত নদী হয়েই কিন্তু আসলে যমুনার পানিগুলো নামতে থাকে, যার ফলে যমুনায় পানি কিছুটা কমলেও কিন্তু বন্যা পরিস্থিতি, যেটি সার্বিক বন্যা পরিস্থিতি, কিন্তু আরও অবনতি হয়েছে। প্রায় 9.5 লাখ মানুষ জামালপুরে পানিবন্দী অবস্থায় রয়েছে। মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগ আসলে বলে বোঝানো সম্ভব নয়। একেতে করোনার প্রভাব রয়েছে, গত 4 মাস ধরে মানুষ কর্মহীন জীবনযাপন করছে। সেই সাথে বন্যায় অনেকের ফসলহানি হয়েছে এবং গ্রামীণ যে সমস্ত তারা কৃষিকাজ বা অন্যান্য কাজ যারা করে থাকেন এই মুহূর্তে, সে সমস্ত সব কাজই কিন্তু একেবারে বন্ধ রয়েছে এই মুহূর্তে। তাই তাদের দুর্ভোগ কিন্তু চরম আকার লাভ করেছে। শিশু খাদ্যের সংকট দেখা দিয়েছে, গো খাদ্যের সংকট দেখা দিয়েছে। গত বছর যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যায় কিন্তু পানি ছিল 17 দিন, বিপদসীমার 17 দিন উপরে। গত বছরের যে ভয়াবহ বন্যা ছিল, সেই বন্যায় 17 দিন পানি ছিল। এবছর যদিও গত বছরের চেয়ে কিছুটা পানি কম হয়েছে, কিন্তু 2 দফায় মিলে ইতিমধ্যে কিন্তু 20 দিন পার হয়ে গেছে। তাই মানুষের দুর্ভোগও কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এবং আবহাওয়া বন্যা সতর্কীকরণ যে কেন্দ্র রয়েছে, তাদের যে তথ্য রয়েছে, সেই তথ্য অনুযায়ী আগামী 22 তারিখের পর থেকে পানি আবারও নতুন করে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 2-3 দিনে পানি কিছুটা কমার পর 22 তারিখ থেকে পানি আবার বাড়তে পারে। এবং এখন যে অবস্থায় পানি রয়েছে, তৃতীয় ধাপে বন্যা হলে পানি তার চেয়ে আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার শঙ্কা করছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র যারা রয়েছেন। অর্থাৎ সামনে আসলে খুব খারাপ সময় হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে, যদি পানি আবার নতুন করে বাড়ে। 2 দফায় ইতিমধ্যে 20 দিনের বেশি কিন্তু মানুষ এই পানিবন্দী অবস্থায় দিন যাপন করছে। পানিবাহিত রোগ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। অনেকেই বিভিন্ন বাস বা আশ্রয় কেন্দ্র যেগুলোতে আশ্রয় নিচ্ছে, সেখানে স্বাস্থ্যবিধি যে করোনার বিষয়টি, স্বাস্থ্যবিধি মানার সুযোগ আসলে একেবারেই নেই এখন। যেখানে মানুষের আশ্রয়ের জায়গার অভাব রয়েছে এই মুহূর্তে, সেখানে স্বাস্থ্যবিধি, সোশ্যাল ডিস্টেন্স বা ফিজিক্যাল ডিস্টেন্স যেটাই বলা হোক, সেটা মেনে চলা আসলে কঠিন ব্যাপার। এটি কোনো মতেই সম্ভব নয়, যার ফলে বন্যার সাথে কিন্তু সংখ্যা বেড়ে গিয়েছে করোনার সংক্রমণে। যদিও করোনাও জামালপুরে প্রতিদিনই নতুন নতুন রোগীর শনাক্ত হচ্ছে। গতকালও 16 জন রোগী শনাক্ত হয়েছে এবং সব মিলে এখন পর্যন্ত জামালপুরে 798 জন করোনা সংক্রমণ রোগী কিন্তু করোনা সংক্রমিত হয়েছেন বা শনাক্ত হয়েছে করোনা, এবং এদের মধ্যে থেকে জামালপুরে 11 জনের মৃত্যুও হয়েছে। কাজেই এটি আসলে একটি কঠিন বিষয় হয়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকেও একটি অত্যন্ত কঠিন বিষয় যে দুটি বন্যা এবং করোনা দুটি একসাথে কিভাবে মোকাবেলা করবেন, অত্যন্ত কষ্টসাধ্য একটি বিষয়। আর মানুষের যে দুর্ভোগ, সেটি বেড়েই চলেছে, কারণ যে অবস্থায় তারা রয়েছেন, দুর্ভোগ কমার কিন্তু এই মুহূর্তে আগামী 7 দিন বা 10 দিনের ভিতরে যে পরিস্থিতি খুব একটা উন্নতি হবে তেমনটি বলা যাচ্ছে না আসলে।